মানুষের লোহিত কণিকাকে? দুটো কেস যেটা পড়ছিলাম ক্লাসে, পেয়েছিস তো? লোহিত কণিকাকে রাখলে কী হবে কোথায়? তার পরেরটা দেখতো শুষ্ক কিশমিশ দানাকে জলে রাখলে, পেয়েছিস তো? ওকে চল, তারপরে যাব হচ্ছে তার ঠিক পরে চলতে থাকতো কোথায়, KNO3 এর জলীয় দ্রবণের অভিস্রবণ চাপ, পেয়েছিস? KNO3 এর জলীয় দ্রবণের অভিস্রবণ চাপ পাচ্ছিস? ওকে ঠিক আছে, পেয়েছিস? আচ্ছা তারপরে দেখতো M/10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ, M/10 KCl দ্রবণের অভিস্রবণ চাপ, পেয়েছিস? মার্ক করেছিস? পাওয়া গেছে? আচ্ছা তারপরে চলতে চলতে দেখতো কোথায় আছে, কোনোটার 1 নম্বরের মধ্যে তো থাকবে পলিমার প্রোটিন প্রভৃতি উচ্চ আণবিক ভর সম্পন্ন, পেয়েছিস? জাস্ট ওটাই, পলিমার প্রোটিন, ওটাই হবে, পেয়েছিস? পলিমার প্রোটিন প্রভৃতি উচ্চ আণবিক ভর সম্পন্ন, পাওয়া গেছে? ওকে চল, এই ছিল হচ্ছে। আচ্ছা এবারে তুই চলে যাবি কোথায়, এবারে চলে যাবি তার ঠিক পরেই দেখা আছে WBCHSC প্রশ্নোত্তর সমাধান সহ। বাড়ি গিয়ে আমাদের চ্যাপ্টার শেষ হয়ে গেছে, জাস্ট এখান থেকে কোশ্চেন নিবি, অ্যান্সার বার করবি নিজে, প্রথমেই অ্যান্সার দেখবি না কিন্তু। আচ্ছা কবে থেকে স্টার্ট করবি? তুই স্টার্ট করবি হচ্ছে 2015 থেকে, কারণ তার আগে সিলেবাস পুরনো ছিল। 2015 থেকে তুই স্টার্ট করবি। হ্যাঁ 15 নেই? কোন সাল থেকে আছে? 2015 নেই? কারেন্ট চলে গেছে, লাইট একটা নিভিয়ে দিলাম। ওকে দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? দেখতে পাচ্ছিস? তুই দেখতে পেলেই হবে। ওকে তাহলে CHSC প্রশ্নোত্তর বাড়ি গিয়ে 16 থেকে স্টার্ট করবি, 15টা আমি ক্যামেরাতে কিছু দেখারই নেই আর এখন। আচ্ছা তারপরে হচ্ছে চলতে থাক। তারপরে দেখ তো একদম দেখ আরো উল্টাতে থাক, হাইয়ার অর্ডার থিঙ্কিং স্কিলস প্রশ্নোত্তর আছে কোথাও, হাইয়ার অর্ডার থিঙ্কিং স্কিলস প্রশ্নোত্তর আছে, দেখ তো হাইয়ার অর্ডার থিঙ্কিং স্কিলস প্রশ্নোত্তর, পেয়েছিস? আচ্ছা দেখ তো ওর মধ্যে 3 নাম্বার কোশ্চেনটা পটাশিয়াম আয়োডাইডের জলীয় দ্রবণ আছে কি? আচ্ছা এটা হচ্ছে বেসিক্যালি কোঅর্ডিনেশনের কনসেপ্ট, কিন্তু কিছুই না, আজকে যেভাবে পটাশিয়াম ফেরোসায়ানাইডকে ভাঙলাম ওইভাবেই ভাঙাভাঙি হয়েছে। এটা মার্ক কর, ঠিক আছে? পটাশিয়াম আয়োডাইডের জলীয় দ্রবণ মার্ক করেছিস? হয়েছে? আচ্ছা তারপরে চলে যা। আচ্ছা 1 নাম্বারটিকে যেটা সামুদ্রিক মাছকে পুকুর বা নদীতে আছে কি? মার্ক কর। HOTS দেখ, হায়ার অর্ডার 1 নাম্বারটা আছে সামুদ্রিক মাছকে পুকুর, মার্ক করলি। দাঁড়া একটু দাঁড়া, ঠিক আছে? আচ্ছা এইবারে তুই চলে যাবি, এবারে তোর ইচ্ছা, তুই চাইলে করতে পারিস, চাইলে নাও করতে পারিস, কিন্তু চ্যাপ্টারের মধ্যে গাণিতিক উদাহরণগুলো কিন্তু করতে বললাম। দেখ চ্যাপ্টারের একদম শেষে তুই চলে যাবি হচ্ছে গাণিতিক প্রশ্নাবলী, পূর্ণমান 2 অথবা 3, দেখতে পাচ্ছিস তো? চ্যাপ্টারের একদম শেষে আছে অলমোস্ট, দেখ কোশ্চেন তারপরে অ্যান্সারও করে দেওয়া আছে, ঠিক আছে? দেখ চ্যাপ্টারের শেষে গাণিতিক প্রশ্নাবলী পূর্ণমান 2 অথবা 3, একদম শেষে অলমোস্ট। এবারে তুই এখানে কোশ্চেনগুলো চাইলে করতে পারিস, চাইলে না করতে পারিস, কিন্তু উদাহরণগুলো কিন্তু করবি। আর পরের দিনের পরীক্ষাতে এই বাড়িতে প্র্যাকটিস করার সময় যেখানে দেখবি আছে পরীক্ষালব্ধ আণবিক ভর, গাণিতিক আণবিক ভর, এইগুলো আমি দেবো না, কারণ ওটা এখনও বাকি আছে, ঠিক আছে? পরীক্ষালব্ধ আণবিক ভর, পেজ নাম্বারটা বলে দিত কত? ওকে তাহলে চল, আমাদের সলিউশন চ্যাপ্টারের পুরো পার্টি শেষ হয়ে গেছে অলমোস্ট। পরের দিন 15 মিনিটের টপিক, তারপরে আমরা স্টার্ট করবো হচ্ছে। আচ্ছা আগের এক্সামের খাতাটা দিই। এক্সাম নাম্বার 1 ফুবালি পেয়েছিস 2, রাজদীপ পেয়েছিস 3, সৌমিক পেয়েছিস 2, সৌম্যদীপ পেয়েছিস 2। ক্লাস 11-এর যদি অর্গ্যানিকের রেসপেক্টে ভাবি তাহলে 4 জনেই কিন্তু ফেল, ঠিক আছে? আচ্ছা এবার এই রেজাল্টটা নিয়ে আতঙ্কিত হওয়ার মতন কিছু নেই, কিন্তু আনন্দে গা ভাসিয়ে দেওয়ারও কিছু নেই, ঠিক আছে?